হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও চলে আসলাম পাওয়ার টিলারের কাছে। তো দেখতে পাচ্ছেন রাবারের চাকা, শুকনের ফাল, এই জমিটা চাষ করা হবে। দেখতে পাচ্ছেন এটা আগে চাষ করা ছিল বড় পাওয়ার টিলার দিয়ে। তো বেসন ফালানোর জন্য জমিটি তৈরি করা হবে। কাদা মাটিতে লাভ আছে রে। দাঁড়া, ও কি দে, তুই পারবো না। ও কি দেবি না, আমি দেখ। ওটাতে উঠলো, সহজেই উঠলো ওটা। এটা খাড়া, এটা ঠিক আছে। ভালো কর, ভাল নাইতে পাও, ঠিক করে পাও। আসলে বাইশ হোস বাইরে যাবে, ওটা ডাবালেই হবে লে। ও ডাবে দে, নিচে ডাবে দে। উঙ্গা করে ডাবা বারে, ওটা তাহলেই তো হবে। আরে পেঁয়াজ যাবে দিলে হলো। কি কীর্তন করছ না? পেঁয়াজ যাবে দে, এই সারা পেঁয়াজ যাবে দে। হ্যাঁ, একটু কেন সাপ দে, চাপত পেছে তো একটু কেন আলোক করবে স্যার, তাহলে হবে। পেঁয়াজ ভরসা না। কাদো দিছে পাগলা, কাদো দিছে। শুকান দিলে, শুকান মেটি দিলে আর এরকম হয় না। এ এখন আস পেলে গিয়ার দে, ব্যাগে দে। বুদ্ধি নাই রে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন অল করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।